মাঝে মাঝে মনে হয় এই প্রকৃতির সাথে মিশে যায়। প্রকৃতি এত সুন্দর, দেখার মতো চোখ থাকতে হবে। প্রকৃতি দেখার মাঝে এত আনন্দ। শহরে থাকতে থাকতে জীবনটা হয়ে গেছে একদম ক্লান্ত। বৃষ্টির যে শব্দ, এটা মনে হয় যে এই প্রকৃতিকে নতুন কিছু দিচ্ছে। গাছপালা পশু পাখির জীবনে নিয়ে আসতেছে প্রশান্তি। আর এই বৃষ্টির শব্দটা যে এত সুন্দর লাগে, যখন টিনের উপরে বৃষ্টিটা পড়ে, অনেক সুন্দর লাগছে শব্দগুলো শুনতে। টিপ টিপ বৃষ্টির শব্দ। আজ মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি খুব কাছ থেকে অনুভব করতেছি। আসলে প্রকৃতির সাথে ভালোবাসাটা এমন হওয়া দরকার। যখন গ্রামে ছিলাম তখন বোঝেনি যে প্রকৃতির সাথে ভালোবাসাটা আমাদের কত নিবিড় হওয়া দরকার, কিন্তু এখন বুঝি যখন দূরে আছে। প্রবাস জীবনের গল্পটা এত কষ্টের, কিন্তু যখন কাছ থেকে দেখতেছি নিজের প্রকৃতি, নিজের জন্মভূমি, তখন মনে হচ্ছে যে আমি নিজেকে হারিয়ে ফেলতে সেই প্রকৃতির মধ্যে। আকাশে মেঘ ডাকে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভালো লাগছে। বৃষ্টির ফোঁটাগুলো কত বড় বড় পড়তেছে দেখেন। আমি চাই সারা জীবন ঘরে প্রকৃতির সঙ্গে মিশে যেতে, কিন্তু বাস্তবতা আমাকে মিশতে দেয় না। টাকার কাছে হার মেনে দেয় বাস্তবতা। আমার বারবার হেরে যাচ্ছে। তাই কখন সুযোগ পেলে প্রকৃতির সাথে আমি চলে আসছি। আর মাঝে মাঝে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। দুটো মুরগি ছানা কত কাটছে দেখেন, তার মধ্যে পোস্ট দিচ্ছে ক্যামেরায়। মাটির বাড়ি।